আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু ঈশানস মম হ্যাপিনেস চ্যানেল। তো আজ আমি নিজের জন্য একটু কাড়া বানিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গেও ভিডিওটাকে শেয়ার করি। তো আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলোকে নিয়েছি সেগুলোকে একটু জাস্ট হালকা করে থেতো করে নেব। সবগুলো আমি দেখিয়ে দিয়েছি, তাও আমি আরেকবার বলে দেব। তো এই সিজনটাতে সবারই একটু কম বেশি সর্দি কাশি হয়ে থাকে, তো আমারও সেম অবস্থা। আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা পাত্রের মধ্যে আমি 2 কাপ পানি নিলাম। এর মধ্যে দিয়ে দেব 2টো তেজপাতা। তারপর যে ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি হালকা করে থেতো করে নিয়েছি সেগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে আছে 10 থেকে 12টা তুলসী পাতা, কয়েক টুকরো আদা, 2টো ছোট ছোট দারচিনির টুকরো, আর আছে 8-10টা লবঙ্গ, আর 10 থেকে 12টা কালো গোলমরিচ। তো সবগুলোকে আমি খুব ভালোভাবে ক্রাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গোটা গোটাও দিয়ে দিতে পারেন। এটা খুব ভালোভাবে ফুটে গেছে, তো এটাকে এমনভাবে ফোটাতে হবে যাতে 2 কাপ পানিটা 1 কাপে হয়ে যায়। তো আমি 2 কাপ পানি দিয়েছিলাম, এটা ফুটে এখন প্রায় 1 কাপের মতো হয়ে গেছে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মধু। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো এই কাড়াটা সর্দি কাশির জন্য ভীষণই উপকারী। আমি এটা খেয়ে ভীষণ উপকার পেয়েছি। তো আমার এই ভিডিও দেখে যদি একটা মানুষও উপকৃত হন, তো আমি ভাববো যে আমার ভিডিওটা শেয়ার করা সার্থক হয়েছে। তো আমি কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু বিট লবণ দিলে আমার পার্সোনালি খুব ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। কাড়াটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা এরকম গরম গরমই খেতে হবে। উপর থেকে 2টো তুলসী পাতা দিয়ে ডেকোরেশন করে নিলাম। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।